আজ আমরা একটি সিরাপ সম্পর্কে জানব। সিরাপটির নাম হচ্ছে অ্যাডোভাস। দেখতে পাচ্ছেন যে একটি সিলভার এবং সবুজ কালারের একটি প্যাকেট। এটির দাম হচ্ছে মাত্র 65 টাকা। আর এই অ্যাডোভাস খাওয়া হয় বুকের জমাট কফ দূর করতে, হালকা খুসখুসে কাশি উপশম করার জন্য। এই অ্যাডোভাস ওষুধটি 100 মিলি। এখানে আপনি ভেষজ কিছু ওষুধের সংমিশ্রণ, যা বলা হয় হার্বাল কফ সিরাপ। আর এই কফ সিরাপটি স্কোয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। এটি দেখতে পাচ্ছেন যে একটি প্লাস্টিক ছোট বোতলের মধ্যে রয়েছে কালো ধরনের সিরাপ। আর এই সিরাপটি অতি পরিচিত এবং অনেকেই খেয়ে থাকেন। হার্বাল বা এই যে ঔষধি বৃক্ষের সংমিশ্রণে তৈরি এই সিরাপটি খেলে আপনার বুকে জমাট হালকা কফ দূর হবে। তবে আমরা সবসময় বলে থাকি যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং মেয়াদটি দেখে নেবেন, যাতে মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ সেবন করে হিতে বিপরীত হতে পারে, তা আপনাকে সচেতন রাখতে হবে। আর সেই সঙ্গে আমরা বলবো যে এই সিরাপটি আপনি খেতে পারেন, কারণ এই জন্য যে অন্যান্য সিরাপে নেশাজাতীয় দ্রব্য মিশানো থাকে, যেগুলো আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু অ্যাডোভাসটা হচ্ছে ভেষজ পদ্ধতিতে তৈরি, তাই এতে মোটামুটি বলা যায় যে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই এটি আপনি ঠান্ডাজনিত কারণে বা কফ দূর করতে, বুকের হালকা কফ খুসখুসে শব্দ হতে পারে, সেই শব্দ দূর করতে আপনি এটি খেতে পারেন। আর এটি আপনি আপনার এলাকার পার্শ্ববর্তী যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি একটি সহজলভ্য এবং খুব পপুলার একটি ওষুধ। দেখতেই পেলেন যে এর আগে যে এটির দামও বেশি নয়, মাত্র 65 টাকা। আপনি দরাদরি করলে হয়তো 2-1 টাকা কম নিবে। যা হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বরাবরের মতোই আমরা বলে থাকি যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন এবং সবসময় হাসি খুশি থাকুন, শরীর মন প্রফুল্ল রাখুন। যা হোক বন্ধুরা, আমাদের এই ভিডিও দেখে কখনো আপনি ওষুধ গ্রহণ করবেন না, কারণ আমরা কোনো চিকিৎসক নই, আমরা কোনো ডাক্তার নই। আমরা শুধুই আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে একটি সাধারণ ধারণা দিয়ে থাকি। তাই যে কোনো ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই সেটা সেবন করবেন।